আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আল্লাহ তাআলা অশেষ রহমতে আমরা সবাই খুব ভালো আছি। কি করতেছো তুমি এটা? তো আজকে হচ্ছে একটি বিশেষ ব্লগ, আজকে একটা বিশেষ ভিডিও। তো আজকে ভিডিওটা কি? হুম তো আমি হচ্ছে সবসময় যখন রান্নার ভিডিও করতে গেলে আপনাদের সাবিনুর আপুর কাছ থেকে সবসময় হেল্প নেই, সবসময় হেল্প করার জন্য আপনাদের সাবিনুর আপু থাকে। তো আজকে হচ্ছে আমি চেয়েছি পাস্তা রান্না করার জন্য, কিন্তু আমি হয়তো কিছুটা জানি কি সবটা জানি না। তো এই জন্য আর কি আপনাদের সাবিনুর আপুর হেল্প নেই। তো আপনাদের সাবিনুর আপুর সাথে আজকে হচ্ছে কন্ট্যাক্ট হয়েছে যে আজকে হচ্ছে শেষবারের মতো পাস্তার ক্লাস হবে। তো আজকে পাস্তা রান্না করার জন্য মানে একবার ডিফারেন্ট ওয়েতে রান্না করবে। আর এই কয়েকদিন রান্না করছে, 2-3 দিন রান্না করছে, এগুলা একটা ওয়ে। তো আজকে হচ্ছে ডিফারেন্ট ভাবে একদম সম্পূর্ণ রেস্টুরেন্ট স্টাইলে তো কিভাবে কি রান্না করে আর কি কি উপকরণ দিয়ে রান্না করে সেটা আপনাদের সবাইকে দেখাই। আর এই মরিয়ম দেখেন কি করতেছে তুমি? মরিয়ম ঘুমায়। আমার ভিডিওর সামনে আসলে মরিয়ম শুধু ঘুমায়, ঘুম পায় মরিয়মের। আর না মরিয়মের শুধু ঘুম পায়। এই যে দেখেন আপনাদের সাবিনুর আপু আমাকে হেল্প করার জন্য আসছে। তো সবার আগে চলে আসছে। এই তো দাঁড়াও আমি দেখাই তুমি কি কি উপকরণ দিয়ে আজকে আমাকে শেখাইতেছো। আগে তোমার চেহারা মোবারকটা একটু দেখাই। এই যে আমাদের সকলের প্রিয়, না আপনাদের সকলের প্রিয় সাবিনুর আপু, আর মরিয়মের প্রিয় কিউটি মা না। তো কিছু তুমি তো কথা বলতে চাচ্ছ না আজকে, তুমি কালকে ভিডিওতে বলছো তুমি কালকে কথা বলবা, কালকে তোমার বোনের বাসা থেকে আইসা পুরাই কান্নাকাটি করে শেষ, মানে কান্নাকাটি মানে মনে মনে কান্নাকাটি করছো। মনে মনে কাঁদতে পারে, আপনারা এই অবশ্যই কমেন্টে বলবেন যে মনে মনে কি কাঁদতে পারে। মরিয়ম মনে মনে কাঁদতে পারে মানুষ? তুমি তোমার মাকে পক্ষে থাকবে আমি তো জানি, আমার কোলে যে তুমি তোমার মা তলে তোমার কোলেতে কিন্তু নামাই দেবো। আচ্ছা বলো প্লিজ ম্যাম কি বলবো আজকে তো চ্যানেলের পক্ষ থেকে কিছু বলেন। অবশ্যই। তো আজকে আমি অনেক মানে কয়েকদিন আমি পাস্তা রান্না করছি, তাকে আমি দেখাইছি, সে ভুলে গেছে। আমার জিজ্ঞেস করতেছে যে কোনটার পর কোনটা জানিয়ে দিব। আচ্ছা তাহলে তার মানে মানে এটার পর এটা মানে 2-3টা ঠিক আছে, মানে আমি জানলাম, আমি কনফার্ম হওয়ার চেষ্টা করি, কারণ যে খাবারের জিনিস সেটা যদি শেষ পর্যন্ত যদি আলটিমেটলি যথাযথভাবে স্বাদ না হয় তখন আবার রাঁধুনির দোষ হবে। এই জন্য আর কি আমি জানলেও আমি শিওর হওয়ার চেষ্টা করি। আর শোনা এই যে আমার হচ্ছে কিউট বাবুটা হচ্ছে দিন দিন হচ্ছে ছোট হইতাছে, শুধু খুলে উঠতেছে। আচ্ছা যাই হোক, আজকে ওর আমি শেষবারের মতো দেখাই দিতেছি রান্নাটা তাকে। যদিও কোনোদিন যদি না পারে তাহলে এই ভিডিওটা সে দেখবে, দেখে শিখবে যে এটা মানে কোনটা। হ্যাঁ এই ভিডিওটি হচ্ছে আমার জন্য থাকলো আর কি, এই ভিডিওটা ইউটিউবে থাকবে আমার জন্য, শুধু তার জন্যই পাস্তা রান্না শেখার জন্য। যে আজকে আমি সবজি দিয়ে চিকেন দিয়ে রান্না করে দেখাবো তাকে। মানে আজকে তো একটু স্পেশাল হবে, আজকে আমি সবকিছু নিয়ে নিছি, জোগাড় করে নিয়ে নিছি, তো তার জন্য একটু। আর হ্যাঁ আজকে কিন্তু স্পেশাল ভাবে আমাদের পাস্তা রান্না করতেছে, কারণ হচ্ছে এর আগে কখনো এত উপকরণ দিয়ে একসাথে এত উপকরণ দিয়ে আমাদের রান্না করে খাওয়াই নাই। তো আজকেরটা জানি হয়তো বা একটু বেশি এক্সট্রিমলি স্বাদ হবে, আজকে হয়তো বেশি স্বাদ হবে। তো আপনাদের আসলে আমি খুব এক্সাইটেড আপনাদের দেখানোর জন্য যে কি কি উপকরণ দিতেছে। তো একসাথে এত উপকরণ দিয়ে পাস্তা রান্না আমি কখনো দেখি নাই। আচ্ছা যাই হোক, আমি আজকে তোমার লাস্ট বার দেখাই দিছি, আর হলো শেষবারের মতো আর আমি দেখাবো না। তার জন্য যা যা লাগে পাস্তার মধ্যে টোটালি যা যা লাগে আমি সবকিছুই দিতেছি, বুঝতে পারছো? তো এখানে আসে আমি দেখাই কি কি লাগছে, আপনাদেরকে আমি দেখাই। আমার যেটা অবশ্য আপনারা সবাই খুব ভালো পারেন, কারণ আমি অত ভালো পারি না। আমি যতটুকু পারি আমার নিজের থেকে পারি, আমি ততটুকু দেখানোর চেষ্টা করি। চলো তো আপনাদের প্রথমেই একটা কথা বলি, না ভিডিও অনেকক্ষণ হয়ে গেছে, তারপর একটা কথা বলি যে আমাদের ভিডিওটি যার ভালো লাগে, আমাদের পরিবারটাকে যাদের ভালো লাগে, আমাদের ভালো কিছু করার উৎসাহ যোগাতে আমাদের চ্যানেলটি, আমাদের ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তুমি একটু বলে দাও। অবশ্যই লাইক তোমার ভিউয়ার যারা আছে তাদেরকে একটু বলে দাও। তাই তাহলে আমার ব্লগে বলবো যে প্যাটেগুলো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। না তখন প্রমোট হয়ে গেল। আচ্ছা যাক তোমার চ্যানেলে তুমি স্পেশাল ভাবে বলে দিও, ঠিক আছে? আচ্ছা অবশ্যই কালকে বলে দিব আমার চ্যানেলটা। আচ্ছা ঠিক আছে কালকে বলে দাও তোমার চ্যানেলের নাম। আচ্ছা এখন একটু বলে দাও।
অবশ্যই পেটে খুদা চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, আর আরিফ ভাইয়ের খোঁজ খবর রাখবেন সে কি কি করতেছে। তো আর ভালো আমি কখন থাকেন। কোথায় যাই, কি করি, কি খাই, সবকিছু দেখার জন্য চোখ রাখুন পেটে খোদা চ্যানেল। পেটে খোদা পুরো ব্লগে নো আচ্ছা কি কোথায় পেটে খোদা চ্যানেলে পেটে খোদা আচ্ছা আমি বলতেছি হলো পেটে খুদা দেখাই যে কি কি করা হইতেছে। আচ্ছা Okay. মরিয়ম এখন চলো। টাটা। প্রথমে আমি পানি বসা দিছি, সে আইসা দেখছে আমার পানি বলক হয়ে যেতেছে, তো পানি বসা দিছি। প্রথম দেখা দিতেছে পাস্তাটা সিদ্ধ দিয়া তারপরে কথা বলতেছি। ছিল একটা পাস্তা, এটা আজকে আমি একদম লম্বা যেটা আছে নুডলসের মতো ওটা আমি ইউজ করবো না, করতেছি একটা, এটা কি বলে, কি পাস্তা বলে এটা তো আমি জানি না। আর যাই হোক এটা কি পাস্তা এটা আমাকে বলবেন। তো একটা আছে আমার কাছে, তো আজকে আমি 3টা দিয়ে রান্না করব। আমার কাছে বেশি এটা ভালো লাগে। তোমার ড্রেসের কালার পাস্তার কালার সেম। তাই আচ্ছা, আর করে দিই তাহলে, এটা তো আবার রাগ করবে এটা বেশি না দিলে। যাক সমান সমান দিচ্ছি, এখন আমি এটা মানে দিয়ে আনছি। বিসমিল্লাহ। বিসমিল্লাহ, ভালো হয়েছে। এই রয়ে যেতে পারটা ওমা দেখো ও পোকা হয়ে গেছে নাকি? মানে পুরনো হয়ে গেছে, বুঝাইতেছে যে হ্যাঁ, পুরনো পুরনো হয়ে হয়ে গেছে। গেছে। যাই হোক অনেকদিন হয়েছে আমার ঘরে আনা হয়েছে, তো তারপরে খাওয়া হয় না। হ্যাঁ এই বাসা নেয়ার প্রথম দিকে এগুলো আনা হয়েছে। তারপরে খাওয়া হয় না, মানে 2-3 দিন, তো যে কদিন খাইছি ওই কদিনই শেয়ার করছি আপনাদের কাছে। হাত দুটি কেটে দেয়, তারপর তোমার হাত ধরে করে দেয়। পরে আমি কই কি তাহলে তোমার হাত আমার দিয়ে দাও, আর তুমি তোমার হাতটা আমার দিয়ে দাও, আমার হাতটা আমার কাদা হাতটা তুমি নিয়ে যাও। এই যে আজকে আপনাদের সাবিনুর আপু স্পেশাল ভাবে প্রথমে নিয়েছে চিংড়ি, আর এটা হচ্ছে ম্যাগি মশলা, আর এই যে হচ্ছে পেঁয়াজ, দেশি পেঁয়াজ, আর হচ্ছে একবার নতুন পেঁয়াজ যেটা সেটা নতুন পেঁয়াজ, আর হচ্ছে কাঁচামরিচ, আর এখানে আছে হচ্ছে ফুলকপি, ডিম, আর এই স্পেশাল মুরগি, যার কখনো কোনোদিন এই এত উপকরণ দিয়ে কখনো আপনাদের আপু খাওয়ায় নাই। আর এই যে 2 আইটেমের সস, যে 2টা ছিল আপনাদের আপু আরও থাকলে আরও দিত, কিন্তু দুর্ভাগ্যবশত নাই। ফিউচারে চেষ্টা করবো আনার জন্য। আর এই যেটা হচ্ছে পাতাকপি, আর এই 2টা হচ্ছে টমেটো, এগুলো চিনেন সবাই, আপনাদের সবার সুপরিচিত এগুলো। আর এটা হচ্ছে দেশি, একদম দেশি, এগুলোর নাম কি? বটবটি। বটবটি। আর এটা হচ্ছে গাজর, আর হচ্ছে কি পেঁয়াজের পেঁয়াজ পাতা। পেঁয়াজ পাতা, আর এটা হলো পেঁয়াজ, হ্যাঁ, মানে পেঁয়াজ। একখানে 2টা আছে সমস্যা নেই। এক তো- জায়গার মধ্যে 2টা আছে। তো এই হচ্ছে আমাদের আজকের উপকরণ। তো উপকরণগুলো আসলে মানে আমার মনে হইতেছে যে আজকে মানে খুব মজা হবে, খুব মজা হবে। আর আপনারা দেখে বুঝতে পারবেন, আমার এখনই মনে হইতেছে জিভে পানি চলে আসতেছে। আমাদের আপু, আপনাদের আপু আমার জীবনের অর্ধাঙ্গিনী আজকে স্পেশাল ভাবে আমাকে পাস্তা রান্না করা শিখছে। এই যে আমাদের রান্নায় আবার আমার 2টা মা আবার হাত লাগাইছে, মায়ের হাতের ছোঁয়া রান্না আরো বেশি সুস্বাদু হয়ে যাবে। এই যে মা হচ্ছে চিংড়ি মাছের এটা কি মাথা ফলাইতেছে না? আর যারা যারা মায়ের হাতের রান্না বেশি বেশি পছন্দ করেন, মিস করেন, তারা অবশ্যই বেশি বেশি লাইক করবেন। যদিও লাইক বেশি করা যায় না, একটা বেশি। আর এই যে ছোট মা কি করে? মা কি করে ছোট মা? ছোট মা শিখতেছে আমার মতো।
জি ম্যাডাম বলেন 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 মাই খাইবা কিন্তু আবার বলেন বলেন মাই খাবা আর কি কি যে কাজ করতেছি এটা দেখো বাবা আমার বানাইছো কোন বিস্কিট তুমি একদিন বানাইছিলাম না তাই তুমি তো বলছো মজা হয় নাই মজা হয়েছিল আচ্ছা ঠিক আছে আবার বানাবো হ্যাঁ কালকে কালকে হ্যাঁ ওকে ইনশাআল্লাহ ওকে ইনশাআল্লাহ কালাটা সিদ্ধ করতে হবে আর কি এটা ফল অত্যন্ত সুস্বাদু তো কি মুরগি নিজে মনে করতে নিজে করতে নিজে সাবধান হ্যাঁ এটা রাখতে হবে না এই যে তো এই ফুলকপির হচ্ছে বিছা না সাঙ্গা যে ওটা দেখা এটার নাম কি এইটার নাম না এটা এটা হ্যাঁ এটা হলো বিষ হ্যাঁ তো এই আমাদের আঞ্চলিক ভাষা যেটা পিঠা বলা আর কি স্যাঙ্গা উপর সাঙ্গা ওকে বলে আর সাঙ্গা বিষয় যেটা বলে আমাদের আঞ্চলিক ভাষায় ভিতরটা সুন্দর না হ্যাঁ হ্যাঁ ভিতরটা খুবই সব সুন্দর লাগবে না একটু নিয়ে রেখে হবে প্লিজ ওকে কিছু ফ্রিজে রেখে দাও না সেটা আমি একটু ভাজা দিই অনেক ডিম দিছো কি বলেন এটা আমাদের ডিম দেয় না এটা কালার এমন না ডিম দিবা এনে বেশি শক্ত আর একটু পাতাতে বেশি ভালো পাতা দিতে হবে তাই তো আমি দিলে আমার খুব ভালো লাগে খাইতে ভালো আমিও অভিজ্ঞতা নিতেছি এক্সপিরিয়েন্স ভবিষ্যতে এই তো ডিয়ার ভাই ও আপুরা এই যে আমাদের সব উপকরণগুলো রেডি হয়ে গেছে আসলে রেডি করতে যত সময় লাগে রান্না করতে তত সময় লাগে না আর রান্না করতে যত সময় লাগে খেতে এত সময় লাগে না এই যে দেখেন আমাদের উপকরণগুলো এই যে এবার ওই ইয়াটা ব্লেন্ডারের মধ্যে কি এটা একটু দেখাও টমেটো পেস্ট হ্যাঁ এই যে টমেটো পেস্ট দুইটা করে টমেটো রাখছে এখানে দুইটা বেশি না। টমেটো এই তো আমাদের উপকরণগুলো সব রেডি এখন হচ্ছে আমার রান্নার পর্বে চলে যাব প্রথমে দিয়ে দিতেছি সাদা তেল একটু সরিষার তেল দিব একটু সরিষার তেল দিয়ে দিতেছি যে জিনিসগুলো আমি ওইখানে দেখাইনি সেটা আমি এখান থেকে দেখা দিতেছি প্রথমে দিয়ে দিতেছি 3-4টা শুকনো মরিচ এটা আমি পুরো ভাজবো না ভাজলে কালারটা পুরো করে দেবো তার আগে দিয়ে দেবো এটা ভাজেন যদি কাটতে হবে এটা একটা সুন্দর হবে হ্যাঁ, ছোটো ছোটো করে না। হ্যাঁ, দিয়ে দেবো, সবই দেবো, আমি বলবো সবই দেবো। দিয়ে দিতেছি চিংড়ি মাছ যেটা আমার শাশুড়ি মা বাইশটা পরিষ্কার করে দিচ্ছে দেখতেছি এই চামি দিয়ে 1 চামচ আদা রসুন বাটা পেস্ট এটা দিয়ে ডিম ভেঙে ডিমটা খুব সাবধানে ভাঙতে হবে যেন চাড়া না পড়ে চাড়া পড়লে কিন্তু দেখা যাবে না। বা একটা বাটির মধ্যে ভেঙে নিয়ে দেখলেও হয় তাই না সেটা সবচেয়ে বেটার কারণ একটা ডিম পচা হইতে পারে এই যে একটা ডিম পচা হইতে পারে যে একটা ডিম পচা হয়ে তো একবার পুরো খাবারটাই নষ্ট এটা কষা যায়নি আমাদেরটা বলতে পারেন যে আপনারা তাহলে এভাবে নিলেন কেন আমরা ভুল করছি দেখে তার আপনারা ভুল করবেন না সেজন্য আর কি আপনারা বাড়িতে নেবেন কেউ ভুল করে শেখে কেউ অন্যের ভুল দেখে শেখে
এর সাথে বেশি ঝাল খেলে সেটাও দিতে পারেন, বা এর সাথে একটু মিষ্টি খেতে চাইলে হালকা একটু চিনি দিয়ে দিলেই হবে। অনেকে কিন্তু পাস্তা একটু মিষ্টি মিষ্টি পছন্দ করে। টমেটো সস। হ্যাঁ, আমি টমেটো সস দিয়ে দিতেছি। সসটা তো দেখাও, এটা তো সবাই চেনে। হ্যাঁ, টমেটো সস। এখন একটা পাস্তা তরকারি হইতেছে না, ফ্লেভার আসতেছে। হ্যাঁ একটু লবণ দেবো হালকা, বেশি না। এই পরিমাণ লবণ দিতেছি আমি, কারণ এটার মধ্যে বিট লবণও দেওয়া লাগবে। বিট লবণটা বিট লবণটা কিন্তু ত্বকের স্বাদ আরো বাড়িয়ে দেয়, আর আপনাদের আপু বেশি পছন্দ করে। গাজর, আমি কিন্তু একটা গাজর নিয়েছি, দুইটা নিয়েছিলাম, দুইটা মধ্যে একটাই নিয়েছি। অনেক সবজি তো একটু করে দিলে আমার মনে হয়। হ্যাঁ শোনা বলো। হ্যাঁ, আমার স্পেশাল একটা সবজি, যেটা আমার রেস্টুরেন্টের সবচেয়ে বেশি পছন্দ। রেস্টুরেন্টের খাবারের মধ্যে ফ্রাইড রাইস যেটা কিন্তু বেশি মজা লাগে ইয়াদের জন্য। তেজপাতা। দেশি পদ্ধতিটা রেস্টুরেন্ট খাবার এটা দেয় না, এটা কিন্তু যে সবুজ কালার যেটা আছে না, সেটা ফুলকপি, সয়া সস, সয়া সস। সয়া সস। সয়া সস। আচ্ছা যা হয়েছে, সসটা আমি আরেকটু দিয়ে দিতেছি। আমার কাছে মনে হচ্ছে এটা একটু কম হয়েছে। এখন আমি হালকা একটু ঢাকবো, তারপর 2 মিনিটের জন্য। 2 মিনিট পর আমি পাস্তাটা দিয়ে দেবো। চুলোটা কি বাড়ি দিতেছ নাকি? এই যে আগুনটা দেখে আপনাদের, এই আগুনে থাকবে 2 মিনিট না? হুম, আফটার 2 মিনিট। দেখো এটা না, কি? গোলমরিচের পুরা। এটা আগে দিলেও দাও, দাও দাও, তাও দিলেও দাও, এটা কি রান্নাটা শেষ। আমি এখন পাস্তা আজকে আমি খুব কম নিচ্ছি, তাও 1 কড়াই হয়ে গেছে, তাই না গো? হুম। এটা তো মানুষ কম তো, আর এই জন্য খাওয়া মানে খাওয়া হয় না। আর সবচেয়ে বড় কথা হলো কম কম হইলে মজা বেশি লাগে, কিন্তু আজকে তা কম হয়েও তা যা সবজি হয়েছে। বেশি, তার জন্য বেশি গেছে। হুম, হুম। থাকবো, আমি কালকে সকালবেলা নাস্তা রান্না করবো না, তোমরা টেক খাবা। দেখছেন, মানে নিজের হচ্ছে নিজের সুবিধার জন্য, এই জন্য হচ্ছে বেশি বেশি রান্না করছে। জি না, আমি বেশি বেশি কি ইচ্ছা করে রান্না করি, তুমি দেখছো না কতটুকু দিয়েছিলাম। সবগুলো সবজি কিন্তু একটা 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 দেওয়া হয়েছে, একটা একটা দুইটা দুইটা। বরবটি যেটা নিয়েছিলাম তার অর্ধেকটা দিছি, গাজর দুইটা নিয়ে একটা দিয়েছি। দুইটা নেবার একটা দিছি। যাক, তো আসলে খুব সুন্দর একটা ফ্লেভার আসতেছে। এটা হলো কি জানো, বলো তো কি? এটা কি ট্যাং? বলো, ট্যাংনি? মানে ট্যাংয়ের মতো কালার। বলো দেখি, বলতে পারো কিনা। এটা ম্যাগি মশলা ভাইয়া। আরেকটা কি ছিল, এটা কি? এটা কি তা জানি না। বলো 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 দেখি। এটা কি তা জানি না, তবে ওগুলো ম্যাগি মশলা ছিল সেটা জানি। এটা কি? বলবো কেন, বলো তুমি বলো। আচ্ছা, আমি জানি না। চিপসের মতো দেখা যায় না? চিপসের মতো দেখতে। আচ্ছা বলো কি। আমি তো বলতে পারলে তো বলে দিতাম না। তাহলে আমি বলতেছি না। এটা আপনাদের কাছে আমার প্রশ্ন রইল, এটা কি আপনারা সবাই অবশ্যই বলবেন কমেন্টে, তারপর আপনাদের সাবিনুর আপুকে দাঁত ভাঙা জবাব দিব। আজকে কিন্তু শেষ, আর রান্না করে খাওয়াবো না, দেখাবো না। তুমি রান্না করে খাওয়াবে এরপর। আচ্ছা ঠিক আছে, এই কথার উত্তরটা আমি পরে দেবো। না মানে আজকে আমাকে রান্না শেখানোর কথা বললা, এত উপকরণ দিছে যা একজন মানুষের মনে রাখা, মানে আমার পক্ষে, আমার ব্রেন এমনি স্লো, আমার পক্ষে মনে রাখা সম্ভব না।
মানে আজকে শেখানোর কথা বলছি, এই জন্য আজকে এমন ভাবে এর আগে আপনারা দেখেন, এর আগে কিন্তু রান্না করছে পাস্তা, খুব সিম্পল সহজ ভাবে রান্না করছে। আজকে একটু অন্যরকম করে রান্না করে আজকে আমি বলছি আমাকে শেখানোর জন্য, আজকে বলছে ঠিক আছে আজকে শেখাবো, রাখবো না আজকে, তো ঝরঝরে রাখবো না আজকে, এরকম আজকে আমাকে শেখাবে, আজকে স্পেশাল শিখাইতে যায়, এত উপকরণ দিছে যা মানে আমার পক্ষে মনে রাখা সম্ভব না। এই ভিডিও 3বার দেখতে হবে আমার একবার রান্না করার জন্য, দেখবা ততক্ষণে আমার জন্য ভালো, তোমার জন্য ভালো, ততক্ষণে ক্ষুধায় শেষ। এই যে বান্না শেষ, চুলা অফ হয়ে গেছে, এবার খেয়ে দেখতে হবে। এই ফ্রিজটা হচ্ছে আমাদের নিচতলার আর কি, আমরা হচ্ছে 4তলায় থাকি, তারা হচ্ছে দোতলায় থাকে। তো তারা আমাদের হচ্ছে কেক দিয়ে গেছিল, তার ছেলে হচ্ছে ছেলে না তো মেয়ে, ছোট একটা মেয়ে। আচ্ছা, ছোট মেয়ের জন্মদিন ছিল, তো করোনাকালীন সময় যাচ্ছে, তো যার কারণে আর কি করে না, অনুষ্ঠান করে নাই, আমাদের আর কি দিয়ে গেছে। তো এই জন্য আর কি খালি প্লেট দেওয়া, পিস দেওয়া, এটা আসলে শোভা পায় না, যার কারণে একটু দিয়ে আসি, ভালো লাগবে। তো আসলে অনেক যত্ন করে, অনেক মজাদার হয়েছে, তো খেয়ে আসলে ভালো লাগবে, বাচ্চাটাকে একটু দিয়ে আসি। ঝালও কম হয়েছে, হ্যাঁ জাল কম, বাচ্চা দিতে পারে। গ্রান্ডে কেমন হয়েছে? আচ্ছা যাও দিয়ে আসো তুমি। ভূতে দাঁড়া যদি না ধরবে না, যাও ডাক দিয়ে উঠবো তো ধরলে। আমার ভাবাই গেছে। কি বললো আন্টি? আন্টি কি বলছে? তাহলে আঙ্কেল কি বলছে? বলতো আমার কাছে বলছে তুমি আমার সাথে ছিলে না, শুনছো না? আচ্ছা আমাদের ক্ষুধা লাগছে ভাই, আচ্ছা, এত কষ্ট করে রান্না করছে, খাবো না। Ladies and gentlemen, মা আসেন। মা আসো আসো আসো। রাব্বি আজকে রাগ করছে আমাদের কাছে, দেখেন বেশি প্লেট নাই। অভিমান তো সেই জন্য রাগ করে না, রাব্বির হলো মাথা ব্যথা করতেছে তার জন্য। আচ্ছা আচ্ছা, এই চামিচ আমার এক্সট্রা অনেক আছে, তো যার জিজ্ঞাসা লাগে নিয়ে নিও। আচ্ছা যদি খাইব তুমি খাও। এই যে মুরগি দিয়ে শুরু করলাম। আপনি না কি করলেন যে তোরা কি জানি রান্দা খাস, কি নাম জানি করলেন মা, আর কন্টিনিউ শুনে। আচ্ছা খাও, খাও, সমস্যা নাই, খান। এই তার প্রতিদিন রান্না করে তাহলে মানে আজকে আমার তো এটাই শেষ না, আমি এখন থেকে আর রান্না করবো না, মরিয়ম বাবা রান্না করবে। আমি এখন সংসার ভিডিও আছে না তো মরিয়ম। গরম করে দেবেন, থাক। আচ্ছা তার সমস্যা নেই, আপনি মিস করতেছে কি জিনিস এটা তো বুঝতেছে না। কেমন উঠাতে দেখো, ও ফালানোই যাবে না, না মরিয়ম? অপচয় করে শয়তানের ভাই বোনরা, তাই না? ওকে রেডি, মা খাও, খাই দেখো কেমন লাগছে। বিসমিল্লাহ। পাস্তাটা দেখছো একটু বেশি সিদ্ধ করতে নরম হয়েছে। সত্যি এত সুস্বাদু আমি কোনো রেস্টুরেন্টে খাইনি। মা একটু বেশি কইছে না মা? মা জানি কি করছিল, তোরা কি জানি রান্দা খাস আমার, আমি যাবে না কি জানি কইছেন মা, কি জানি একটা কইছে, তাহলে আমার সঠিকটা তো কন। ও আজগবি কইছে, আমি যাবি না কইছে, তোর দিয়ে আজগবি রান্না করে খাস, আমার একদিন একটু খাওয়াইছি। তো এই যে আজগবির মধ্যে আরেকটা, আজগবির মধ্যে গছ বইটা। ও মনে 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 বলো বলো বলো, জান বলো। মরিয়ম তুমি খাইছো? এটা তাকাও তো মা, কেমন হয়েছে? মরম কাছে স্পেশাল করে পড়ে গেছে, মুখে দেওয়ার আগে পড়ে গেছে। আজ তুমি কি খাইতে হবে কেমন লাগে? আচ্ছা খাবো, আমার কাছে তো ভালো লাগলো না, কারণ আমি গ্রানে আমার পেট বেড়ে গেছে।
না অনেক আপনার জিজ্ঞেস করছে যে পাস্তা তো নরম হয় কিভাবে, তো এটা একটু বেশি সিদ্ধ করলে নরম হয়ে যায়। বেশি সিদ্ধ না, একটু সিদ্ধ করে রাখে দিয়ে গরম পানিটার মধ্যে রাখলেই হয় কিছু। আচ্ছা না। চুলার উপর থাকলে তো পানিটা শুকা যায়। শক্তটা মজা লাগে না। ওই ওই গরম পানিটার মধ্যে আরেকটু মানে আরেকটু কলার পানি ঠান্ডা পানি দিয়ে রেখে দিলে হালকা কুসুম গরম থাকে, ওই গরমে গরমে সিদ্ধ হয়ে যায়। না, এর আগে ও যে রান্না করছে না তার থেকে আজকে বেশি মজা হয়েছে আসলে। এটা উপকরণের জন্য মনে হয়, বেশি শুকরানোর জন্য মনে হ্যাঁ, হয় মজা। যত দিবা যত মশলা খাটাবো ততই টেস্ট হবে। হুম। আচ্ছা ঠিক আছে, আমিও খাই নেই, একটু বিদায় নিয়ে নাও না, আমি একটু খাবো নাকি আমার কাছ থেকে নিবা? তো আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, আর আমাদের কোনো ভুল হয়ে থাকলে অবশ্যই ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন। আল্লাহ হাফেজ। আর যদি এর চেয়ে বেশি কিছু দেওয়া লাগে সেটা আমাকে আর বলবেন। হ্যাঁ, অবশ্যই যদি কিছু থাকে কারণ তাহলে আরো অবশ্যই থাকে। বলবেন, আর যদি কোনো ভুল হয় তবে অবশ্যই ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। হ্যাঁ আছে তো, ক্যাপসিকাম দিনে কিন্তু পাইনি, আমি খুঁজছি। যাই হোক, সমস্যা নেই, নেক্সট টাইম ট্রাই করবো অবশ্যই। আর হ্যাঁ অবশ্যই অবশ্যই ট্রাই করবো। ঠিক ভালো আছে, থাকবেন। আল্লাহ হাফেজ।